আমি সুচরিতা চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। ওয়েলকাম টু মাই চ্যানেল। আর আজকে আমি কোথাও যাচ্ছি না, আজকে আমি আমার বাড়িতে একটা ব্লগ করছি। আর আজকে আমার বান্ধবীদের নিয়ে ব্লগ করছি। আমার বান্ধবীরা আজকে আমাদের বাড়িতে বেড়াতে এসছে, তো সেই নিয়ে একটা ব্লগ। সারাদিন ওদের সাথে কী করব, কী খাওয়াচ্ছি, কী রান্না করছি ওদের জন্য, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর এখন আমি রান্নাঘরে যাচ্ছি ওদের জন্য রান্না করতে। আজকে ওরা আসছে, তাই স্পেশাল আমার হাতে রান্না ওরা খেতে চেয়েছে এবং আমি আজকে রান্না করছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী রান্না করছি। ফ্রেন্ডস, আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর আমি এখন দেখাবো যে আমি কী কী রান্না করছি, কারণ ওরা চলে আসবে খুব তাড়াতাড়ি, তো আমাকে এখনই রান্নাটা শুরু করে দিতে হবে। তো চলো দেখি আমরা কী রান্না। বন্ধুরা, এখানে সব র মেটেরিয়াল, এগুলো দিয়ে আমি এখন রান্না করব। আর আজকে রান্নাটা পুরো আমিই করব, মাকে ছুটি দিয়ে দিয়েছি আর নিজের মনের মতন করে রান্না করব। আর ভালো রান্না হলে আমার রান্না করতে বেশ ভালোই লাগে। চলে এসছে আর আরও দুটো বান্ধবীর আসার কথা আছে। ফার্স্টে ওই এসছে, অনেকটা দূর থেকে এসেছে, তো ওকে তাই জন্য ফার্স্টেই ওয়েলকাম ড্রিঙ্ক দিয়ে ওয়েলকাম করা হলো। তো বল কেমন লাগছে? সবার সাথে একটু কতদিন পর দেখা, আরো সবাই আসবে, অনেক মজা হবে। আমার সব বান্ধবীরা চলে এসছে, আমি সবার সাথে পরিচয় করিয়ে দেবো। এ হচ্ছে সহেলি, একে আগেই দেখেছো তোমরা। আর এ হচ্ছে শম্পা, আর এ হচ্ছে রাজশ্রী। তো আজকে এদের সাথে সারাদিন মজা করবো, সারাদিন থাকবো। আর সকলেও আমরা খাওয়ার জন্য রেডি। তবে তার আগে দেখিনি মেনুতে কী কী আছে। ভাত রয়েছে, আর রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর রয়েছে স্যালাড, রয়েছে রাইস, ফ্রাইড রাইস, আর রয়েছে চিকেন, আর দই, মিষ্টি এবং চাটনি। মজা হচ্ছে। তো এখন শুধু জেনে নেবো যে ওদের রিভিউটা আমার নেওয়া বাকি ছিল, যে আমার রান্না খেয়ে ওদের কেমন লেগেছে। বল কেমন লাগলো? একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি, খুব বাজে হয়েছে। না না, অনেক খেটেছে মেয়েটা, সারা দিন খেটে রান্না করেছে, এইটুকু মেয়ে সার করতে পারেনি, খারাপ হচ্ছে বলে। হ্যাঁ, এটা ঠিক, আমার কোনো সার হয়নি, আমি এখনই সার করব একটু পরে। আগে একটু ওদের সাথে এনজয় করে নি, ওরা যা কিছু করেছে আমরা এসেছি বলে, এত না করলে হতো। না না, সব সুন্দর আছে, হ্যাঁ অনেক কিছু করেছে। এটা শুনে খুবই ভালো লাগলো। কিছু বলতে না, এখন এরা জানে না আমি ভিডিও করছি, চুপ করে ভিডিও করছি, এরা কি আলোচনা করছে সেই সব। ওরা এইসব পাগলের মতো আলোচনা করছে, কিছু মনে করবে না, আসলে ওরা একটু মাথায় ছিট আছে সবার। দেখে যান তো বিশাল আলোচনা হচ্ছে এখানে। বন্ধুরা, এখন আমি ওদের জন্য মিক্স চাউমিন নিয়ে চলে এসেছি, মিক্স চাউমিন খাওয়াবো। তো তোদের কেমন লাগছে বল? এটা লেটেস্ট ছিল, আসলে এটা কোনো মিক্স চাউমিন না, এটা একটা ফোনের ওয়ালপেপার ছিল। তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম। আর রাজশ্রী মনে মনে ভাবলো এই চাউমিনটা খেতে পারতাম, আমার সাথে একটু প্র্যাঙ্ক করলো। সহেলির একটু তাড়াতাড়ি আছে, তাই ওর একটু আগেই চলে যাবে। আর দুটো বান্ধবী রয়েছে, ওদের সাথে আর একটু মজা করবো, কিন্তু ওর একটু এমার্জেন্সি, তাই ও চলে যাবে। তো সবাইকে একটু প্লিজ টাটা করে দিয়ে যা। টাটা, আবার পরে দেখা হবে। আমরা ছাদে রয়েছি, সারাদিন আমরা ঘরেই ছিলাম, তো এখন একটু ভাবলাম ছাদে এসে একটু প্রকৃতিটাকে উপভোগ করি। তো এখানে এই যে সবাই রয়েছে, এই যে এবার সবাই মিলে একটু উপভোগ করছি আর একটু মজাও করছি, একটু প্রকৃতির হাওয়া খাচ্ছি।
খুব হাসছে। আর শম্পাকে দেখি, শম্পা ভাবছে এই বাবা আমাকে মেরেই ফেললো অত্যাচার করে, কখন ছাড়বে বাড়িতে। আর ঠাকমা বলছে আমাকে একটা ছবি তুলবি নি, এই দেখ আমি ভালো করে দাঁড়িয়ে আছি, সুন্দর করে ছবি তুল। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবে আমার বান্ধবীদেরকে নিয়ে। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন। আর সবাই একটু টাটা করে দে, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো, বাই।